শব্দের প্রথম বর্ণের সঙ্গে যদি বফলা যুক্ত হয় তাহলে সে বফলার কোনো রকম উচ্চারণ হয় না। তবে বফলা যুক্ত বর্ণের উচ্চারণে খানিকটা চাপ প্রয়োগ করতে হয় বা খানিকটা শ্বাসাঘাতের প্রয়োজন পড়ে। এই হচ্ছে নিয়মটি। আমি নিয়মটি আবার বলছি। শব্দের প্রথম বর্ণের সঙ্গে যদি বফলা যুক্ত থাকে তাহলে সেই বফলার কোনো উচ্চারণ হয় না, অর্থাৎ সে বয়ের কোনো উচ্চারণ হয় না। তবে বফলা যুক্ত বর্ণের উচ্চারণে খানিকটা চাপ প্রয়োগ করতে হয় বা খানিকটা শ্বাসাঘাত প্রয়োজন পড়ে। এ হলো নিয়মটি। এবারে আমি কটি শব্দ বলছি, আপনারা মিলিয়ে নিন। যেমন ধরুন, স্বাধিকার, স্বদেশ, জ্বালা, ত্বক, শাপথ, শ্বাস, ধ্বনি, স্বামী, স্বাগত, স্বগত, স্বকীয়, স্বকৃত। এই হচ্ছে বিষয়টি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে অশেষ ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।